अगरतलार एगिए चलो संघ आयोजित शिशु मेला उद्बोधन करलें मुख्यमंत्री विप्लव कुमार देव अनुष्ठाने उपस्थित छिलेन अन्यान्य अतिथिराओ। बाबार बंदूक निये खेला करार समय पाए गुली लागे चार बछरेर बाच्चार घटना काकराबन एलाकाय आहत शिशुटी जीबी हासपाताले चिकित्साधीन। संगठनेर ऐकान्तिक प्रचेष्टा एवं राज्य सरकारेर आन्तरिक मनोभावेर फले विभिन्न दफ्तरे टीसीएस 238 जन आधिकारिकेर पदोन्नति सम्भव हयेछे। एदिन सांबादिक सम्मेलने जानालेन गेजेटेड अफिसार संघ त्रिपुरा प्रदेश नेतृत्व। राजारथल ब्लकर उत्तर बाछमारा एडिसी विलेजे देवपाड़ा 5 नम्बर वार्डर बासिंदा दीर्घदिन पानी जले समस्या भुगतान जलर दाबी एलिकाबी शनिवार विक्षोभ शुरू कर रविवार चले विक्षोभ। चीनर समाजतान्रिक विप्लबर महानायक कमरेड माओ सेतुंग जन्मदिन पालन कर सीपीएम दल मेलर मठे सीपीएम राज्य दफ्तरे अनुष्ठान। राज्य शांति काटल बड़दिन अनुष्ठान इबारों राज्य उत्सव आमेजे पालित हो बड़दिन। रविवार दुटी देशे शुरू हो बक्सिंग डे टेस्ट क्रिकेट मेलबर्ने अस्ट्रेलियार बिरुद्धे प्रतिद्वंदिता करबे इंग्लैंड सेंचुरियने दक्षिण आफ्रिकार बिरुद्धे प्रतिद्वंदिता करबे भारत। आगामी 30 जानुआरि कलकाता इंटीग्रेटेड दौड़ होबे दौड़ प्रतियोगिताय तीनटी विभाग रखा हुए। एलुमनी एसोसिएशनेर 24तम प्रतिष्ठा बार्षिकी उपलक्षे सोमवार एमबीबी कलेजे रक्तदान शिविर अनुष्ठित हय उद्बोधन करबेन मेयर दीपक मजुमदार। ग्रीन दिल्ली एप नामे एक एप चालू करेछे दिल्ली सरकार दिल्लीवासी एई एपेर माध्यमे दूषण संक्रांत समस्यार कथा जानते पारबेन। तपशिली जातिभुक्त राज्य छात्रछात्रीदेर स्टाइपेंड प्रदान और स्टाइपेंडेर हार बृद्धि करार दाबी तोलेन त्रिपुरा तपशिली जाति समन्वय समितिर साधारण सम्पादक विधायक सुधन दास एक सांबादिक सम्मेलने एई दाबी जानान तिनि। रविवार सीपीएम दलेर सदर महकुमा कमिटिर 23तम सम्मेलन अनुष्ठित हय मेलार माठस्थित भानु घोष स्मृति भवने अनुष्ठित हय एई सम्मेलन। विवेकानंद विचार मंच फायर सार्विस यूनिटर रक्तदान शिविर अनुष्ठित है फायर ब्रिगेड स्थित अग्नि निर्वापक कार्यालय उपस्थित छिले मंत्री रामप्रसाद पाल संगठन राज्य सभापति राजीव भट्टाचार्य सह अन्यरा। छात्र युव भवने रविवार डिवाईएफआईर मोहनपुर महकुमा कमिटर उद्योगे रक्तदान शिविर अनुष्ठित है उपस्थित छिले संगठन राज्य सम्पादक नवारुण देव। भारतीय कम्युनिस्ट पार्टी सीपीआईर 96तम प्रतिष्ठा दिवस पालन करा हय सीपीआईएम सदर विभागीय कार्यालय अनुष्ठाने उपस्थित छिलेन सीपीआईएर राज्य नेतृबृंद। सिमनार बाशग्रामे एसे दुर्व्यवहारेर शिकार हलेन बहिराज्येर पर्यटकरा अभियोगेर तीर बाशग्राम कर्तृपक्षेर बिरुद्धे। रातेर आधारे बाशग्रामे चले नाना हो असामाजिक कार्यकलाप अभियोग स्थानीयदेर। আরও একবার গাজা বিরোধী অভিযানে নেমে সাফল্য পেল যাচাপুর থানার পুলিশ জগৎরামপুর ভিলেজ এবং থলিবাড়ি ভিলেজের একাধিক স্থানে গাজা গাছ ধ্বংস করল পুলিশ। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত দুই ঘটনা রবিবার বীরগঞ্জ থানাধীন অমরপুর যতনবাড়ি সড়কের গলকাথা এলাকায়। চিত্রাঙ্কন একাডেমির উদ্যোগে রবিবার অমরপুর আনন্দধারা প্রেক্ষাগৃহে এক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। অঙ্কন প্রতিযোগিতায় কোচি কাচাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। আবারও অসম ত্রিপুরা সীমান্তে দুকেজি শুকনো গাঁজা সহ এক যুবককে আটক করল অসম পুলিশ। ধৃত যুবকের নাম তমাল বণিক বাড়িখোয়ার কল্যাণপুর এলাকায়। তেলিয়ামুড়া মহকুমার উত্তর মহারানী কৃষ্ণপুর মধ্য কৃষ্ণপুর কপালিটিলা এলাকায় বন্য হাতির আক্রমণ চলছে। শনিবার রাতে উত্তর মহারানী এবং কপালিটিলা এলাকায় আক্রমণ চালায় বন্য হাতি। বছরের শেষ রবিবারে বনভোজনে মাতল তেলিয়ামুড়ার বনভোজন প্রেমীরা। বড়মুড়া হাতাইকতর ইকো পার্কে বনভোজন প্রেমীদের ভিড় লক্ষ্য করা গেল এদিন। রেলে কাটাপড়ে মৃত্যু হলো 50 ঊর্ধ্ব এক ব্যক্তির ঘটনা তেলিয়ামুড়ার মাইগঙ্গা রেলব্রিজ সংলগ্ন এলাকায়। রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে রবিবার বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে কলমচোড়া ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির ইংরাজি মাধ্যম বিদ্যালয়। 1995 সালে এই বিদ্যালয়টি যাত্রা শুরু করে। আজাদী কা অমৃত মহোৎসব উপলক্ষে আম্বাসায় দুদিনের রাজ্য স্তরের অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানকে কেন্দ্র করে সেজে ওঠে ধলাই জেলার সদর আম্বাসা। উত্তর কলমছড়া এলাকায় জঙ্গলে 5000 গাঁজা গাছ ধ্বংস করল কলমছড়া থানার পুলিশ ও বিএসএফ। ফোন ট্যাপ করে গাঁজা বাগান চিহ্নিত করে পুলিশ। উদয়পুর মাতাবাড়ি কল্যাণ সাগরে জলে প্লাস্টিক আবর্জনা না ফেলার জন্য অনুরোধ জানালেন বিধায়ক বিপ্লব কুমার ঘোষ। বহু প্রাচীন এই দিঘির সাথে রাজ্যের অনেক অতীত জড়িয়ে আছে বলে জানান তিনি।
আম্বাসা জহুরনগর এলাকায় বারো চাকা লরি ও অটোর মুখোমুখি সংঘর্ষে একজন নিহত এবং আরও ছজন আহত হন। নিহতের নাম বিল্লা চাকমা। দ্য অল ত্রিপুরা বুক সেলার্স অ্যান্ড পাবলিশার্স অ্যাসোসিয়েশনের বিভাগীয় কমিটির নবম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের উদ্বোধন করেন বিধায়ক শঙ্কর রায়। রবিবার রাধাকিশোরপুর যুব মোর্চা খিলপাড়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান সম্প্রচারের আয়োজন করে। অনুষ্ঠানে বিজেপি নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কমলপুর নগর পঞ্চায়েতকে বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থে একটি সববাহী শকট প্রদান করেন খাদ্যমন্ত্রী মনোজ কান্তি দেব। মন্ত্রী নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহার হাতে তুলে দেন এই গাড়ি। ত্রিপুরা মিজোরাম সংযোগে NH-44 সড়ক নির্মাণে নিম্নমানের পাথর ব্যবহারের অভিযোগ উঠল। এই ঘটনা নিয়ে সুষ্ঠু তদন্তের দাবি উঠেছে। ইনস্টিটিউশনে প্রশিক্ষণপ্রাপ্ত 40 জন টেট উত্তীর্ণ ছাত্রছাত্রী সংবর্ধনা জ্ঞাপন করল ধর্মনগরের রামানুজান্স ইনস্টিটিউশন। ধর্মনগরের বটরাশি এলাকায় 2017 সাল থেকে এই ইনস্টিটিউশনের পথ চলা শুরু হয়। কমলাসাগরে বনভোজন করতে আসা এক নেশাখোর যুবকের উচ্ছৃঙ্খলা সংবাদ সংগ্রহ করতে গেলে যুবকটি সাংবাদিকের ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। মধুপুর থানায় খবর দেওয়া হলে পুলিশ ব্যবস্থা গ্রহণ করেনি। জানা গেছে অফিস টিলার মোড়াবাড়ি এলাকার বাসিন্দা শম্ভু সাহার ছেলে বাইকে দুর্ঘটনার পর হাসপাতাল থেকে ফিরে বাড়িতে এসে পাগল হয়ে যায়। রবিবার নিজ বাড়িতে আগুন লাগিয়ে ধারালো অস্ত্র নিয়ে এলাকায় ঘুরতে থাকে সে। রবিবার বিলোনিয়ার গার্লস প্রাণ সামাজিক সংস্থার উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বিলোনিয়ার জুডু হল ঘরে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। বছরের শেষ রবিবারে উদয়পুরের তেপানিয়া ইকো পার্কে বনভোজন প্রেমীদের ভিড় ছিল না বললেই চলে। অনেকের অভিমত, সাউন্ড সিস্টেম নিয়ে পার্কে প্রবেশ নিষেধ করার ফলে এমনটা হয়েছে। কেরল, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, কর্ণাটক, উত্তরপ্রদেশ সহ ফের 10 রাজ্যে কোভিড সংক্রমণ উদ্বেগজনক। এই 10 রাজ্যে সফরে যাচ্ছে করোনার বিশেষ টিম। দেশের 15 থেকে 18 বছর বয়সীদের আগামী 3 জানুয়ারি থেকে টিকাকরণ করা হবে শনিবার জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী 4 জানুয়ারি রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। মহারাজা বীর বিক্রম আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন ভবনের উদ্বোধন করবেন তিনি। আগামী 4 জানুয়ারি রাজধানীর আস্তাবল ময়দানে রাজ্যবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এই সংবাদ জানিয়েছেন। কেন্দ্রের কৃষি নীতির বিরুদ্ধে প্রতিবাদে সামিল হওয়া পাঞ্জাবের 22টি কৃষক সংগঠন পাঞ্জাব বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। 22টি সংগঠনের প্রতিনিধিরা এই সিদ্ধান্ত নিয়েছেন। কুড়িতম রাজ্য মাস্টার্স অ্যাথলেটিক্স প্রতিযোগিতাকে সামনে রেখে NSRCCতে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সংস্থার সদস্যরা উপস্থিত ছিলেন। উমাকান্ত মাঠের ভলিবল কোর্টের আজ থেকে দ্বিতীয় মধুসূদন দাশগুপ্ত স্মৃতি প্রাইজ মানি ওপেন ভলিবল টুর্নামেন্ট শুরু হয়েছে। 6 দলের এই টুর্নামেন্ট উদ্বোধন করেন কাউন্সিলর শিল্পী সেন। অবৈধ সম্পর্কের অভিযোগে স্ত্রীকে হত্যা করল স্বামী, অভিযুক্তের নাম অমর সিনহা। ঘটনা কৈলাসহরের গোলহারপুর গ্রাম পঞ্চায়েতের তিলকপুর গ্রামে। আম্বাসায় আজাদী কা অমৃত মহোৎসব উপলক্ষে রবিবার সন্ধ্যাকালীন অনুষ্ঠান শুরুর আগে এলাকার 200 জন গরিব ও দুস্থদের মধ্যে ফুড প্যাকেট বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা এবং মন্ত্রী রামপ্রসাদ পাল। কংগ্রেস ভবনে প্রদেশ কংগ্রেসের 3 দিনের বিশেষ ক্যাম্প চলছে। রবিবারই ক্যাম্পে উপস্থিত ছিলেন কংগ্রেসের CWC মেম্বার সচিন রাও। বি ডিভিশন ফুটবল লিগে ফ্রেন্ডস ইউনিয়ন স্পোর্টস স্কুলকে 4-0 গোলে পরাজিত করে। অপর ম্যাচে কেশব শঙ্খ মাঠে উপস্থিত না থাকায় ওয়াকওভার পায় নবোদয় শঙ্খ। রবিবার থেকে 2টি দেশে শুরু হয়েছে বক্সিং ডে টেস্ট ক্রিকেট। মেলবার্নে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে ইংল্যান্ড, সেঞ্চুরিয়ানে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে ভারত।